ভরসা করি না আর, ঠকেছি প্রতিবার। একা ছেড়ে গেছে মানুষে যখন মিটে গেছে স্বার্থ সবার। ডিপ্রেশনের সমাধান খুঁজি হাবি জাবি কটা প্রেসক্রিপশনে, নিলাম হয়েছি আত্মর কাছে, ধ্বংসের পথে গেছে হারিয়ে। লোকেরা জানে না, বোঝে না তারা যে আছো মানে না, শারীরিক রোগেই হয় না পতন, মানসিক চাপে কতটা বেদনা, জীবনের ওপর ঘেন্না। তাই শেষ করার করি পরিকল্পনা, তারপর ভাবি এত তাড়াতাড়ি হেরে গেলে সেও ক্ষমা করবে না। নেই আমি কোনো গল্প বা কবিতাতে, সমাধান খুঁজে জীবনের বইটাতে, ঘিরে আছে শুধু অন্ধকার তবু